জানালার পাশে রিমি একটা সাদা শাড়ি জড়ানো ভেজা চুলে বসে আছে। ঘন জ্যোৎস্না যেন তার গায়ে গলে পড়েছে। আজও তার মনে পড়ে যাচ্ছে সেই রাত। প্রথমবার বৃষ্টির মধ্যে ওর হাতটা ধরে রাজ বলেছিল, তুমি জানো রিমি, তোমার শরীরটা আমি দেখতে পাইনি, আমি অনুভব করেছিলাম। বৃষ্টিতে ভিজে যাওয়া তোমার কাপড়ের ভেতরে আমি শুধু হৃদয়টা খুঁজেছিলাম। কিন্তু সে রাতে তোমার চুলে হাত রাখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ওর সেই স্পর্শটা আজও আমার ত্বকে রয়ে গেছে। জানো, ও আমার শরীরে হাত রেখেছিল, কিন্তু সেটা কাম ছিল না। ছিল একটা প্রতিশ্রুতি, একটা মৃদু কাঁপুনি। আমার বুকের বাঁ পাশে ঠোঁট ছুঁজিয়ে জিজ্ঞেস করেছিল, তোমার হৃৎপিণ্ডটা কি আজও কাঁপে শুধু আমার ছোঁয়ায়? আমরা সেই রাতে একে অপরকে ছুঁয়েছিলাম, শব্দ ছাড়া, আলো ছাড়া। কেবল চাদরের নিচে মিশে গিয়েছিল দুটো শরীর। আমরা কথা বলিনি, শুধু নিঃশ্বাস দিয়েছিল। সেই নিঃশ্বাসেই লুকিয়েছিল হাজার কথার চেয়েও বেশি কিছু। আমরা জেগেছিলাম রাত জুড়ে। কোনো নগ্নতা ছিল না, কিন্তু ছিল একটা পরতে পরতে লজ্জার গন্ধ, ঘামের ঘ্রাণ আর ভালোবাসার ঘুম। সে বলল, যদি কোনোদিন ফিরে আসো, আমার শরীরটা তখন থাকবে না হয়তো, কিন্তু আমার ছোঁয়া, তোমার ত্বকে, তোমার ঘাড়ের কোলে, তোমার কাঁধের